সীমার মাঝে অসীম তুমি বাজাও আপন সুর, আমার মধ্যে তোমার প্রকাশ তাই এত মধুর। কত বর্ণে কত গন্ধে, কত গানে কত ছন্দে, অরূপ তোমার রূপের লীলায় জাগে হৃদয়পুর, আমার মধ্যে তোমার শোভা এমন সুমধুর। আমার মননে চেতনার সবটা জুড়ে তোমার উপস্থিতি। তুমি আছো আমার মনের অন্তঃস্থলে, আমার মনের মণিকোঠায় সযত্নে তোমাকে বসিয়ে রেখেছি হে মোর জীবন দেবতা। বোঝা না বোঝা রুষা লগ্নে তোমাকে আমার খুব আপন মনে হয়েছিল। আধো আধো বুলিতে আমি মায়ের গলায় গলা মিলিয়ে তোমার লেখা কবিতা আবৃত্তি করতে করতে কখন যে তোমাকে ঈশ্বরের আসনে বসালাম সেটা মনে নেই। তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চাই। তোমা ছাড়া রে জগতে মোর কেহ নাই, কিছু নাই গো, আমারও পরানো যাহা চাই। আজ আমার বসার ঘরে তোমার ছবি, কাঁচের শোকেসে তোমারই মূর্তি, আমার ছোট্ট লাইব্রেরিতে তোমারই হাতে লেখা বই, আমার মেয়ের হারমোনিয়ামের ওপর রাখা গীতবিতান। বলতে পারো যে দাগ তুমি রেখে গেছো তাকে কেমন করে ভুলি। ঈশ্বর সমতুল তুমি, তোমার গানে আমার পুজো আর প্রেম এক হয়ে যায়। ঈশ্বর চেতনায় লীন হয়ে যায় আমি। একক মানুষের বিস্ময়কর প্রতিভা ঈশ্বর ছাড়া কারো থাকতে পারে? শান্তিনিকেতন জোড়াসাঁকোর সীমানা ছাড়িয়ে, অঙ্গ বঙ্গ কলিঙ্গের সীমানা ছাড়িয়ে, 7 সমুদ্র 13 নদী পেরিয়ে বিলেত আমেরিকায় তোমারই সুরের মূর্ছনা। শিশু বৃদ্ধ নর নারী সকল শ্রেণীর মানুষের মনে যত চিন্তা আসে সেটাই তোমার লেখনীতে বাংময় হয়। অব্যক্তকে ব্যক্ত করা, অপ্রকাশকে প্রকাশ করাই তো তোমার সৃষ্টির ধরন। হে বিশ্বকবি, অপার রহস্যময় তুমি, সদাই তোমার মূরতি জেগে ওঠে মনে। জীবনের প্রতিটি কোণায় কোণায় তুমি বিচরণ করো প্রতিটি মুহূর্তে। আজ তোমার জন্মদিনে তোমার দেহহীন পুণ্য জ্যোতিতে উদ্ভাসিত হয়ে উঠুক চারিদিক, বেজে উঠুক নতুনের জয়গান।